আমি দৈপায়ন এই সপ্তাহের নতুন যে সিডস রেটগুলো আছে সেগুলো দিতে আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে অন্ধ্রদানা দিয়ে শুরু করছি। অন্ধ্রদানা এই সপ্তাহে কলকাতা থেকে নিলে 6,000 টাকা কুইন্টাল এবং তাহিরপুর থেকে নিলে 6,200 টাকা কুইন্টাল পড়বে। আসাম দানা রয়েছে, আসাম দানা অল্পই স্টক রয়েছে। তো আসাম দানা এই সপ্তাহে কলকাতা থেকে নিলে 52 টাকা করবে, মানে 5,200 টাকা কুইন্টাল, এবং তাহিরপুর থেকে নিলে পড়বে 5,400 টাকা কুইন্টাল। বড় ডিলাক্স দানা রয়েছে, বড় ডিলাক্স দানা এই সপ্তাহে কলকাতা থেকে নিলে 7,400 টাকা কুইন্টাল পড়বে এবং তাহিরপুর থেকে নিলে 7,600 টাকা কুইন্টাল পড়বে। ছোট ডিলাক্স দানা রয়েছে, ছোট ডিলাক্স দানা তাহিরপুর থেকে নিলে পরে কলকাতা থেকে নিলে পরে 5,400 টাকা কুইন্টাল পড়বে এবং তাহিরপুর থেকে নিলে 5,600 টাকা কুইন্টাল পড়বে। পায়রা খাবার মাইলো রয়েছে, মাইলো কলকাতা থেকে নিলে 3,500 টাকা কুইন্টাল পড়বে এবং তাহিরপুর থেকে নিলে 3,700 টাকা কুইন্টাল পড়বে। মোটাভাই বাজরা রয়েছে ভালো কোয়ালিটির, শর্টেক্স বাজরা রয়েছে। কলকাতা থেকে নিলে এটা 3,600 টাকা কুইন্টাল পড়বে এবং তাহিরপুর থেকে নিলে 3,800 টাকা কুইন্টাল পড়বে। পায়রা খাওয়ার হাটকা রয়েছে, পলিশ হাটকা। এটা কলকাতা থেকে নিলে 5,200 টাকা কুইন্টাল পড়বে এবং তাহিরপুর থেকে নিলে 5,400 টাকা কুইন্টাল পড়বে। রাগি রয়েছে, রাগি কলকাতা থেকে নিলে 4,700 টাকা কুইন্টাল পড়বে এবং তাহিরপুর থেকে নিলে 4,900 টাকা কুইন্টাল পড়বে। ওটস রয়েছে, ওটস কলকাতা থেকে নিলে 4,800 টাকা কুইন্টাল পড়বে, তাহিরপুর থেকে নিলে 5,000 টাকা কুইন্টাল পড়বে। সানফ্লাওয়ার সিড রয়েছে স্ট্রাইপ, এই সানফ্লাওয়ার সিডসটা আপনার এটা ডাবল স্ট্রাইপ রয়েছে, ডাবল স্ট্রাইপটা কলকাতা থেকে নিলে 8,500 টাকা কুইন্টাল পড়বে এবং তারপর থেকে নিলে 8,700 টাকা কুইন্টাল পড়বে। আর আরেকটা রয়েছে সিঙ্গেল স্ট্রাইপ, তো ওটা 30 কেজির বস্তা, ওটার দামও সেম পড়বে। ওটা ফ্রেশ, এর থেকে আরও বেশি ফ্রেশ অ্যান্ড বোল্ড রয়েছে কিন্তু সিঙ্গেল স্ট্রাইপ। কুসুম রয়েছে, কুসুম কলকাতা থেকে নিলে 5,600 টাকা কুইন্টাল পড়বে, তারপর থেকে নিলে 5,800 টাকা কুইন্টাল পড়বে। আর এদিকে ফেনা রয়েছে, বিগ সাইজের ফেনা রয়েছে। ফেনা যদি কেউ পেটি নেন তাহলে পেটির রেটটা বলে দিই, পেটির রেট 550 টাকা কেজি পড়বে। পেটি 18-20 কেজি পেটি হয়, ওয়েট করে বলতে হবে, এক্স্যাক্ট ওজন হয় না। আর এমনি যদি লুজ কেউ কেজি হিসেবে নেন তাহলে 700 টাকা কেজি পড়বে। ক্যানারি রয়েছে, ক্যানারি বস্তা নিলে 185 টাকা, একটু বেড়েছে, 185 টাকা পড়বে ক্যানারি বস্তা নিলে। ব্ল্যাক মিলেট বস যদি 20 কেজির ব্যাগ আছে, এই 25 কেজি ব্যাগ আছে, ব্যাগ নিলে পরে 185 টাকা পড়বে। হোয়াইট মিলেট ব্যাগ নিলে পরে 160 টাকা পড়বে। রেড মিলেটও ব্যাগ নিলে পরে 160 টাকা করে পড়বে, 25 কেজির ব্যাগ। কনুরের মিক্স রয়েছে, সানের মিক্স 220 টাকা কেজি পড়বে। স্মল কনুরের মিক্স 180 টাকা করে পড়বে। এছাড়াও আমার কাছে চিয়া সিড রয়েছে, চিয়া সিড 250 টাকা কিলো পড়বে। তো নতুন কিছু সিডস আর নেই। তো আজকের মতো এই সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সবার পোষ্য প্রাণী পেটস সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।